আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নতুন একটা কাজের ধারণা আপনাদেরকে দিব। নতুন একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে স্যামসাং রেফ্রিজারেটর, হ্যাঁ, ডাবল ডোর স্যামসাং রেফ্রিজারেটর। এটার সমস্যা ছিল, প্রথমে যে অরিজিনাল কোম্পানির যে ওয়ারিং ছিল, ওই ওয়ারিং ভিতরে শর্ট থাকার জন্য এটা চলতো না, কোনোভাবেই এটা ঠিক করতে পারেনি। তো ইনশাল্লাহ এটাকে ব্যতিক্রমভাবে নতুন করে টাইমার দিয়ে থার্মোস্ট্যাট দিয়ে পুরনো লাইন সব আউট করে দিয়ে, হ্যাঁ, ইনশাল্লাহ এটা ওকে করছি। এখন এটা রানিং, হ্যাঁ, ফিল্টার ওয়াশ করা হয়েছে, এখন পুরা লাইন সিস্টেম ওয়াশ করা হয়েছে, ক্যাপিলারি ওয়াশ করা হয়েছে। এখন পুরাপুরি আল্লাহর রহমতে ওকে। এই দেখুন নতুন লাইন, এটা নতুন লাইন টানা হয়েছে। এটা এখন রানিং, এটা এখন নতুন করে কাজ করা হয়েছে ইনশাল্লাহ। এটা এখন এই দেখেন কম্প্রেসার চলে ইনশাল্লাহ। এটা সম্পূর্ণ নতুন লাইন টানা হচ্ছে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্যামসাং রেফ্রিজারেটর ডাবল ডোর। ইনশাল্লাহ আপনাদের ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসির কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন। আমাদের যোগাযোগের নাম্বার 66916027 তো ঠিক আছে, এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।